আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটা সিএনসি মেশিনের ফানুক সার্ভো অ্যাম্পলিফায়ার মডিউল টেস্টিং করব। এটা হচ্ছে আইজিবিটি মডিউল। এটা টেস্ট করার আগে মিটারে আমরা ডায়োড মোডে সিলেক্ট করে নেব। তো আইজিবিটি মডিউল টেস্ট করার আগে তার ফিজিক্যাল কন্ডিশনটা দেখব ওর কেমন। এটা ভালোই আছে। আর হচ্ছে মডিউল টেস্ট করার আগে যেহেতু বিশাল বড় হিটসিং, খুব এমনিতে মানে এটার বডি স্ট্রাকচার কনস্ট্রাকশন দেখেই মনে হচ্ছে যে খুব গরম হচ্ছে। তো আইজিবিটি মডিউলের পিছনে এই স্ক্রু চারটা খুললে মাউন্টিং যে হিটসিং আছে ওর পিছনে যদি হিটসিং পেস্ট শুকিয়ে গিয়ে থাকে, নষ্ট হয়ে থাকে, এটা চেঞ্জ করা উচিত, তাহলে কুলিং সিস্টেম বাধাগ্রস্ত হবে না। তো আসুন মেপে নেই। তো মিটারটা প্রথমে হচ্ছে আমরা ডায়োড মোডে সেট করব। ডায়োড মোডে সেট করার পর এখানে পজিটিভ নেগেটিভ দুটো টার্মিনাল আছে। ব্রিজ রেকটিফায়ার মাপার যে সিস্টেম, অর্থাৎ পজিটিভে আমি নেগেটিভ প্রুফ ধরবো ডায়োড মোডে, আর তারপর আমি WU/VW দুটাতে আমি ডায়োড মোডে সেম মান পাবো। এর ব্যতিক্রম হলে, শর্ট হলে অথবা যদি মান বেশি দেখায়, তাহলে আইজিবিটি মডিউলটি নষ্ট। আবার নেগেটিভ প্রান্তে ধরবো পজিটিভ, মানে লাল রঙের পোর্ট। তো UVWতে আমি ডায়োড মোডে সেম মান পাবো। পজিটিভের সাপেক্ষে 3 ফেজে আমি UVWতে আমি সেম মান পাবো। এটাতেও একদম সেম, অর্থাৎ নেগেটিভে পজিটিভ প্রুফ, আর বাকিটাতে ডায়োড মোড আমি পাচ্ছি সেম। সিএনসি মেশিনের সার্ভো অ্যাম্পলিফায়ারের একটা ইম্পর্টেন্ট কমন ফল্ট হচ্ছে ফ্যান সমস্যা। আর এই যে প্রোটেকশন, যে সিরামিক রেজিস্টর, এটা ভেঙে গিয়েছিল, ফুটে গেছে। আর এই রিলেটা নষ্ট। তো এই রিলে চেক করার জন্য খুলে চেক করা উচিত। 24 ভোল্ট সেট করে প্রত্যেকটা মেপে দেখতে হবে। আর এটা প্রোগ্রাম ব্যাটারি, এই ব্যাটারিটা খোলা উচিত না। আর যদি ব্যাকআপ ব্যাটারি থাকে, এখানে সেট করে একটা খুলে আর একটা লাগানো উচিত। তো আশা করি আইজিবিটি মডিউল সম্পর্কে ধারণা পেয়েছেন, এবং আপনারা এটার মডেল নাম্বার লিখে সার্চ করে যে ডায়াগ্রাম পাবেন, ডায়াগ্রাম অনুযায়ী মাপতে পারবেন। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকবেন। শুভ সকাল। আসসালামু আলাইকুম।